নমস্কার বন্ধুরা, এন্টারটেনমেন্ট অ্যান্ড এডুকেশন 9.5 চ্যানেলে আপনাদের স্বাগত। দেখুন, পিএসসি ক্লার্কশিপ সম্বন্ধে একটা আপডেট আছে। আপনাদের টাইপিং টেস্ট কবে হবে এবং ডকুমেন্ট ভেরিফিকেশান কবে হতে পারে। দেখুন, পিএসসি এখন ফেয়ারলি কাজ করছে যেহেতু, তাই খুব তাড়াতাড়ি টাইপিং টেস্ট হবে। আর আপনারা অবশ্যই প্রিপারেশান নিতে থাকুন। দেখুন, ফেব্রুয়ারি মাসের শেষে অথবা মার্চ মাসের প্রথম সপ্তাহে টাইপিং টেস্ট হওয়ার খুব বেশি সম্ভাবনা আছে। আর যারাই ডকুমেন্ট আপলোড করেছিলেন এবং যাদের ডকুমেন্টে কোনো অসঙ্গতি রয়েছে তাদের অবশ্যই পিএসসির তরফ থেকে ফোন করা হচ্ছে। কারোর ডুপ্লিকেট অ্যাডমিট কার্ডের জন্য, আরও বিভিন্ন কারণে যদি আপনাদের কোনো সমস্যা থেকে থাকে তবে অবশ্যই পিএসসির সঙ্গে যোগাযোগ করুন, অথবা পিএসসির ওয়েবসাইটে কন্ট্যাক্ট আসতে গিয়ে যে ফোন নাম্বার কিংবা ইমেল দেওয়া রয়েছে তাতে অবশ্যই ইমেল করুন অথবা ফোন করুন। আর অবশ্যই টাইপিংটা খুব ভালো করে প্র্যাকটিস করতে থাকুন এখন থেকেই। আর খুব বেশি হাতে সময় নেই। মার্চ মাসের প্রথম দিকে হওয়ার সম্ভাবনা খুব বেশি টাইপিং টেস্টের। আর এরকম গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটা প্রেস করে দেবেন যাতে নোটিফিকেশানগুলো আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যেতে পারে। থ্যাঙ্কস ফর ওয়াচিং দিস ভিডিও। আর অবশ্যই শেয়ার করে দেবেন যাতে আপনাদের বন্ধুদের কাছেও আপডেটগুলো পৌঁছে যেতে পারে। আপনারা অবশ্যই প্রিপারেশান নিতে থাকুন আপকামিং কম্পিটিটিভ এক্সামের জন্য। Thanks for watching this video again and again.